হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এমবিএম কুইনের বিনা। আমি চলে এসেছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরই রিকোয়েস্টের চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার ইউটিউবে ফার্স্ট চ্যালেঞ্জ ভিডিও। তো জানি না কতটা আমি করতে পারবো। তো যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা আমার ফার্স্ট চ্যালেঞ্জ ভিডিও। তো আর একটা কথা বলছি, যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই অনেকেই আমার ভিডিও দেখে চলে যাও, নিশ্চয়ই তোমরা লাইক করতে সাবস্ক্রাইব করতে ভুলে যাও। তাদেরকে আমি একটাই অনুরোধ করে একটা কথা বলছি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর তার সঙ্গে কি করবে, তোমরা আমার ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুরা। তোমরা শেয়ার করলে আমি আরও এগোতে পারবো। চলো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করি। এই ফার্স্ট আমি ভিডিওটা করছি, জানি না কেমন হবে। তো লেটস গো, আমি এখন শুরু করছি। তো শুরু করার আগে আমি আর একটা কথা বলে দিচ্ছি, যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, আশা করি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটি দেখার পরে, যাতে আমার ভিডিওটি আরও প্রচুর পরিমাণে শেয়ার হয়। তোমরা সেই চেষ্টা করো। তো চলো, এবার আমি ভিডিওটি শুরু করছি। প্রথম করছি, জানি না কতটা ঠিক করতে পারবো। তোমাদেরকে আগে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, কিচ্ছু নেই, সঙ্গে দুটো দেখতে পাচ্ছ। সামনের মুখগুলো একটু কেটে নিয়েছি।
তো বন্ধুরা শেষমেশ তোমাদেরকে দেখাতে পারলাম, জানি না কতটা ভালো পেরেছি আমি, তোমরা বুঝতেই পারছো আমার চোখ থেকেও জল চলে আসছে। এই দুটি আমাকে পুরো কাঁদিয়ে দিয়েছে, পুরো ফেসটা যেন আমার জ্বলছে পুরো। জানি না ভিডিওটা কেমন হয়েছে, খুবই কষ্ট করে করলাম, অন্তত কষ্টের দাম তোমরা দিও। কেমনভাবে তোমরা দিবে, তোমরা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গেই একটা লাইক দেবে আর সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। ওটা অল করে দিলে আমার যত আমি নতুন নতুন ভিডিও করব তোমাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আমার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। খুব আমার এই চ্যালেঞ্জ রিকোয়েস্টেড চ্যালেঞ্জ ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই তোমরা দেখো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। আমি হোয়াইট কালারের বাটি নিইনি, কারণ বোঝা যাবে না বলে, এই কালারের বাটি নিয়েছি বলে এটাতে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা আমার পুরো ফেসটা জ্বলছে জানো এগুলো গোটা। তো অনুরোধ করছি বন্ধুরা, আমার ভিডিওটাকে তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা এখনও পর্যন্ত নতুন আছো তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর স্কিপ না করে আমার ভিডিওটা পুরোটা দেখো। জানি না আমি প্রথম আমার ইউটিউব জার্নিতেই প্রথম আমি চ্যালেঞ্জ ভিডিও করলাম একজন দিদিভাই রিকোয়েস্টে। তো আশা করি ভিডিওটা ভালো হয়েছে। ভালো লাগলে তোমাদের কি করতে হবে তোমরা অবশ্যই জানো, পাশে থাকো, ভিডিওটিকে আমার শেয়ার করো, আরও তোমরা ভালো ভালো নতুন নতুন চ্যালেঞ্জ দাও, আমি অবশ্যই করব। তো ভালো ভালো নতুন নতুন এই চ্যালেঞ্জটাও ভালো ছিল, আমি বলবো না এটা খারাপ, এটাও খুবই ভালো। পুরো ফেসটা আমার জ্বলে যাচ্ছে পুরো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমার নতুন ভিডিওর জন্য তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার এই রিকোয়েস্টের চ্যালেঞ্জ ভিডিওটাকে তোমরা খুব পরিমাণে শেয়ার করো, আর স্কিপ না করে পুরোটা দেখো। আর এবার আমি কি করব, এই পুরো ফেসটাকে আমাকে ধুয়ে এই মুহূর্তে। তো চলো বন্ধুরা, টাটা।